হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদেরকে দেখাবো নিসান এরকম একটা গাড়ি। এটা নিসান পাথফিন্ডার। এই যে পাথফিন্ডার গাড়ি, এটার টাইমিং কীভাবে মিলাতে হয় এ ধরনের গাড়ির। এই গাড়িটার ইঞ্জিন হচ্ছে এটা এই গাড়ির ইঞ্জিন। তো বন্ধুরা, আপনারা প্রথমে এই গাড়ির টাইমিং কীভাবে মিলাবেন, প্রথমে আপনাদেরকে বলতে চাইতেছি। এভাবে একটা রড নেবেন। এটা হচ্ছে আপনার B6, এটা হচ্ছে B6 গাড়ি, B6 ইঞ্জিন। এটা আপনাকে পিস্টন টপে উঠাতে গেলে আপনাকে এভাবে এই মার্কটা আছে, এটা অয়েল পাম্প। এই মার্কের সাথে এদিকে একটা মার্ক আছে, সিধা এই কিটা এদিকে সিধা রাখবেন। সিধা রাখার পরে আপনাকে দেখতে হবে এই রাইট সাইডের যে হেডটা আছে, এটা রাইট সাইডের হেড, এই হেডটা দিয়ে আপনি পিস্টনটাকে টপ উঠাবেন। টপ যখন উঠাবেন তখন আপনার এই মার্কটা, এই যে মার্কটা এখানে, এই মার্কটা এখানে চলে আসবে। চলে আসার পরে আপনাকে করতে হবে যেটা, লেফট সাইডের এই ক্যামটা আপনাকে দেখতে হবে। এটা হচ্ছে B6 লেফট সাইডের হেড, এটা হচ্ছে 5 নাম্বার। 4 নম্বরে আপনার এই লোক দুটা এটা এদিকে রাখবেন, সুদা আপনি এদিকে চলে যাবেন। এটা হচ্ছে রাইট সাইডের হেড, রাইট সাইডে এই 1 নাম্বারের এটা এদিকে রাখবেন। তারপর এটা এদিকে রাখবেন, হ্যাঁ এটা এদিকে রাখবেন, এটা এদিকে রাখার পরে আপনার দুইটা মার্ক চলে আসবে। মার্কের মধ্যে হবে আপনার, তখন আপনি এই ছোট দুইটা চেইন আছে, এই যে ছোট বিনিয়ম, এটা ভিতর থেকে লাগাতে হয়। এটার একটা মার্ক আছে, এই যে এখানে দুইটা মার্ক, এদিকে একটা এদিকে একটা, দুটো মার্কের মধ্যে চেনটা বসা দিবেন। সেম এদিকে আসো, এদিকে এই দুইটা মার্ক আছে, এই দুইটা মার্কের মাঝখানে এই চেনটা বসা দিবেন। আবার আপনার সেম এরকম এটার ভিতরে একটা মার্ক আছে, আবার এটার ভিতরেও একটা মার্ক আছে। এই মার্কের সাথে এরকম সেম এই চেনটা বসা দিবেন। চেনটা বসা দেওয়ার আগে আপনাদের খেয়াল রাখতে হবে, এই যে এক্সস্টারটা ফার্স্টে লাগাইতে হবে আপনাদেরকে। ফার্স্ট এক্সস্টার লাগাই এইভাবে এরকম একটা ফিন দিয়ে এটাকে আটকে দিবেন। আটকে দেওয়ার পরে আপনি এই ফিনটা লাগাবার পরে এই ফিনটা এভাবে নিয়ে ফেলবেন। এভাবে নিয়ে ফেলার ফলে এই যে ফিনিয়ামটা আপনার সুতা এখানে চলে আসবে। এখানে যদি চলে আসে, এখানে একটা মার্ক আছে, মার্কের সাথে আপনার এদিকে একটা মার্ক আছে টার্মিন কভারে। এটা যখন মিলবে আপনার ক্যামটা সুতা এখানে চলে আসবে। এভাবে সেম এরকম চলে আসবে, একটা দিকে সেম এরকম আপনাকে করতে হবে কি, এই যে এদিকে এটা রাইট সাইডে, এটা এই যে এদিকে একটা মার্ক আছে, মার্কের সাথে এদিকে দিবেন। তারপরে আপনাকে এটার সাথে এটা দিবেন, দেখবেন আপনার ক্যামটা সেটিং হয়ে গেছে। সেটিং হয়ে যাওয়ার পরে আপনাকে করতে হবে যেটা, এটা হচ্ছে ওয়াটার পাম্পটা মাঝখানে এই চেনটা বসিয়ে দিবেন। এবং খেয়াল রাখবেন এদিকের থেকে হবে না, সবসময় এদিকের থেকে হবে। এটা এদিক থেকে লাগাইলে কিন্তু বরাবর লাগিয়ে দেবেন। তারপর আপনার এখানে চলে আসবেন। এখানে চলে আসার পরে এই ক্যারেংয়ের সাথে একটা মার্ক আছে, এখানে এই মার্কের সাথে চেঙের এই মার্কটা আছে, ওটা বসাই দেবেন। ওটা বসা দেওয়ার পরে আপনাকে করতে হবে যেটা, চেইন স্লিপার। এটা চেইন স্লিপার লাগানোর পরে এই রেখা ধরে এটা একটা অ্যাডজাস্টার, এটা সুন্দর করে লাগাই দেবেন। এটা অ্যাডজাস্ট করা যায়, অ্যাডজাস্ট করলে এভাবে এই লকটা পুশ করে ধরলে এটা ভিতরে চলে যায়। আর আপনাকে সুন্দর করে লাগাইতে হবে। দেখেন তো বন্ধুরা, এভাবে এই যে উপরে একটা প্লেট আছে, এই যে উপরে একটা প্লেট আছে সেম ঠিক সব কিছু করার পরে এই জিনিসটা একটু বসাই দিবেন। এই জিনিসটা বসাবার পরে আপনার চেইনটা একদম টাইট হয়ে যাবে, আর মানে আপনাদের গাড়ি স্টার্ট যাওয়ার জন্য উপযুক্ত হয়ে যাবে। তো বন্ধুরা, এখন দেখবেন আপনাদের সব কিছু থেকে একটা জিনিস খেয়াল রাখতে হবে। এটা লেফট সাইডে হেড, লেফট সাইডে 4 নম্বরের যেটা, 4 নম্বরের যেটা আপনার ক্যাম লুপ আছে, পয়েন্ট আছে, পয়েন্ট দুইটা, একটা এদিকে থাকবে, একটা এদিকে থাকবে।
1 নম্বরেরগুলো থাকবে রাইট সাইডের হেডে, এটা এদিকে এটা এদিকে, তখন বুঝতে পারেন আপনারা আপনাদের টাইমিংটা মিলে গেছে। ওকে বন্ধুরা, তো আজ এ পর্যন্তই। আমি আপনাদেরকে কতটুকু বোঝাতে পারছি জানি না, কিন্তু ইঞ্জিন V6 ইঞ্জিন সম্বন্ধে একটা ধারণা হয়েছে, এটা আমি শিওর। ওকে, এটা হচ্ছে V6 ফেন্ডার 2007-8 এরকম গাড়ি আর কি। আপনারা যে কোনো সময় এই টাইমিংটা চেক করে আপনারা সেম এরকম ইঞ্জিন ফিটিং করতে পারবেন। ওকে, তাহলে এখন রাখি। ওকে।